আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আমার বাসার কবুতরটা তার বাচ্চা ছানাদের কত সুন্দর করে খাইয়ে দিচ্ছে। ভিডিওটা দেখে আসলে আমরা অনেক কিছু চিন্তা করতে পারি যে আসলে মা বাবারা কত কষ্ট করে সন্তানের জন্য। অনেক চমৎকার একটি দৃশ্য। আসলে ভিডিওটা করার পর আমি এটি বারবার উপভোগ করি যে আসলে কত কষ্ট করে প্রত্যেকটা প্রাণী তার বাচ্চাদের জন্য। আমরা এটার থেকে অনেক কিছু শিখতে পারি। ভিডিওটি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তীতে যেন এমন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।